আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কাইরোপ্র্যাক্টর মামুনুর রশিদ। আমরা প্রায়শই রেগুলার বেসিসে প্রতিদিনই দেখা যায় যে বিভিন্ন ধরনের ব্যথার পেশেন্টগুলো পেয়ে থাকি। তো ম্যাক্সিমাম যে ব্যথার রোগীগুলা, বিশেষ করে আমি যদি হাঁটুর ব্যথার রোগীগুলোর ক্ষেত্রে বলে থাকি, হাঁটুর ব্যথার রোগীগুলোর ম্যাক্সিমামগুলো 100টার মধ্যে মিনিমাম 95টা কেসে এখানে হাঁটুর মিডিয়াল কম্প্রেসর আমরা পাচ্ছি। এবং যাদের বয়স 30-এর উপর হয়ে গেছে তাদের আমরা দেখি যে ওনাদের ম্যাক্সিমাম জায়গাটাতেই এখানকাটাতে এই মিডিয়াল কম্প্রেসর টিবিয়া ফিবুলার টিবিয়া বোনসটা এবং ফিমারের নিচের লোয়ার ইন্ডের এই অংশটুকু, তো এই অংশটুকুতেই যে স্পেসটা দরকার সেটা কাছাকাছি চলে আসে। তো যখন পেশেন্ট হাঁটাহাঁটি করে তো এইভাবে কি হয়, ঘষা খায়, হাঁটার সময় ঘষা খায় এবং তখন ব্যথা করে। এবং দেখা যায় যে নিচে বসতে গেলে বা বাথরুমে বসতে গেলে, নিচে কষ্ট করে বসতে গেলে প্রচুর ব্যথা হয়, নিচে ওঠার সময় এবং বসার সময় ব্যথা হয়। আজকে একজন পেশেন্ট, ইনি মূলত ফিমেল, ইনার সেজন্য আমি মূলত ওনাকে পিকচারের মধ্যে আনতেছি না। তো ইনার দেখুন এখানে এই অংশটাতে মিডিয়াল কম্প্রেসর, সিভিয়ারলি ভাবে মিডিয়াল কম্প্রেসর। উনি যখন হাঁটাহাঁটি করতে যাচ্ছে, হাঁটাহাঁটি করার সময় ঘষা খাচ্ছে এবং উনি হাঁটতে গেলে প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হচ্ছে। আর এখানে আরেকটা জিনিস হয়েছে, টিবিয়া বোনস যেটা থাকে, মূলত এটা হাঁটুর একটা ডেমো। এখানে দেখুন টিবিয়া বোনস এবং ফিমারের নিচের অংশটুকু, এই অংশটুকু মূলত এইভাবে এক পাশে কাত হয়ে যায় আর এই অংশটা ফাঁকা হয়ে যায়। তো এই অংশটাতে প্রচুর পরিমাণে প্রেশার হয়ে মিনিসকাসটা ড্যামেজ হয় এবং এই ড্যামেজটা হওয়ার কারণে দেখা যায় যে পেশেন্ট যখন হাঁটাহাঁটি করতে যায়, উঠা বসা করতে যায়, প্রচুর পরিমাণে ব্যথা হয়। আর এইটা হওয়ার এক নাম্বার যদি কারণ বলে আমি, যে এখানকার ভিএমও মাসেল, ভাস্টাস মিডিয়ালিস মাসেল প্রচুর পরিমাণে দুর্বলতা ডেভেলপ করে এবং এখানে অ্যাডাক্টর লঙ্গাস যে মাসেলটা থাকে, অ্যাডাক্টর লঙ্গাস মাসেলটা প্রচুর পরিমাণে ওভার অ্যাক্টিভ হয়ে যায়, যার কারণে পেশেন্টের হাঁটাহাঁটি করার সময় দেখা যায় যে পেশেন্ট এরকমভাবে হাঁটুগুলো বাঁকে যায়, এক সাইডে এরকমভাবে বাঁকে যায় এবং এই পাশে এভাবে বাঁকে যায় এবং পেশেন্ট যখন হাঁটাহাঁটি করে তখন এভাবে করে হাঁটাহাঁটি করে। তো এটার প্রতিকার হিসেবে যদি বলি, প্রতিকার হিসেবে এক নম্বর যদি প্রতিকার বলেন, এখানে মেডিসিন কোনো কাজ করে না। মেডিসিন শুধু সাময়িকভাবে ব্যথাটাকে কমিয়ে দেয়, কমানোটুকুই শুধু হয়। অ্যানাসাইডি যতদিন খায় ততদিন ব্যথাটুকু কমে থাকে। অ্যানাসাইডি খাওয়া বন্ধ করে দিলে এই ব্যথাগুলো আবার ঘুরে। তো আমরা এখানে যেটুকু করি, আমরা পেশেন্টের কোনো প্রকার অপারেশন ছাড়া, এখানে সিভিয়ার যে অস্টিওআর্থ্রাইটিস, হাঁটু ব্যথার যে কেসগুলো আসে, তাদেরকে আমরা এখানে যে অ্যাডাক্টর লঙ্গাস মাসেল এবং ভিএমও মাসেল, অ্যাডাক্টর লঙ্গাসকে আমরা টোটালিভাবে রিলিজ করে নেই এবং ম্যাক্সিমামগুলো হিপের এখানে সমস্যাগুলো ডেভেলপ করে হিপের কারেকশন করে দিই আমরা, এবং হাঁটু ব্যথার সাথে সাথেই ইনশাল্লাহ চলে যায়। দেখা যায় যে 4-5টা সেশনে হাঁটু ব্যথা আর থাকে না। যারা আপনারা অনেক ধরনের ব্যথার ওষুধ খাচ্ছেন এবং অনেক ঘোরাঘুরি করেও কোনো উপকার পাচ্ছেন না, তাদের জন্য এটা একটা বড় সুযোগ হতে পারে। দেখা যায় যে দীর্ঘদিন যাবত আপনি হাঁটু ব্যথায় ভুগতেছেন, কিছু ওষুধ খাচ্ছেন বা ইনজেকশন নিয়ে নিছেন, দেখা যাচ্ছে যে ইনজেকশন নিয়ে কিছুটা কমে আসে, কিছুদিন পরে আবার হচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা এই চিকিৎসাগুলো নিতে পারেন এবং এটা আপনাদের বেস্ট ওয়ে হতে পারে। ধন্যবাদ।